সবুজে ঘেরা ছোট্ট এক গ্রাম শ্যামপুর। ভোর হলেই এই গ্রামে শোনা যায় লাঙলের শব্দ, গরুর ঘণ্টা আর পাখির ডাক। এই গ্রামেই থাকত এক শত পরিশ্রমী কৃষক হরিপদ। তার মুখে সবসময় শান্ত হাসি আর চোখে মাটির মতো গভীর বিশ্বাস। হরিপদের সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার জমি। সে বলত, এই মাটিই আমার মা, এই মাটিই আমার ভরসা। হরিপদের সংসার খুব বড় নয়, স্ত্রী কমলা আর ছোট ছেলে বাবু। বাবু স্কুলে পড়ে, কিন্তু স্কুল ছুটির পর সে বাবার সঙ্গে মাঠে আসে। বাবা, গাছগুলো কি আমাদের কথা শোনে? বাবু একদিন জিজ্ঞেস করল। হরিপদ হেসে বলল, যে ভালোবাসে তার কথা মাটি গাছ সবই শোনে রে। এক বছর গ্রামে বড় বিপদ নেমে এল। অনেক দিন বৃষ্টি হল না। মাঠে ফাটল ধরল, ফসল শুকিয়ে যেতে লাগল। গ্রামের অনেক কৃষক হতাশ হয়ে পড়ল। কেউ বলল, এ বছর আর কিছু হবে না। কেউ আবার শহরে কাজ খুঁজতে চলে গেল। কিন্তু হরিপদ হাল ছাড়ল না। ভোরে উঠে সে মাঠে যেত, শুকনো মাটিতে জল দেওয়ার চেষ্টা করত। নিজের হাতে বানানো ছোট নালা দিয়ে সে দূরের পুকুর থেকে জল আনত। সবাই তাকে দেখে বলত, এত কষ্ট করে কি হবে হরিপদ? হরিপদ শান্ত গলায় বলত, চেষ্টা না করলে হার নিশ্চিত। একদিন হরিপদ লক্ষ্য করল, মাঠের এক কোণে কিছু গাছ এখনো সবুজ। সে বুঝল, মাটির নিচে একটু আর্দ্রতা আছে। সে সেই জায়গায় নতুন করে বীজ বুনল। কমলা বলল, এত অল্প জায়গায় বীজ বুনে কি হবে? হরিপদ বলল, আশা ছোট হলেও ফল বড় হতে পারে। দিন যেতে লাগল। হরিপদ আর বাবু প্রতিদিন গাছের যত্ন নিত। বাবু গাছের সঙ্গে কথা বলত, গান গাইত। গাছেরা হাসছে বাবা। একদিন বাবু আনন্দে চেঁচিয়ে উঠল। হঠাৎ এক রাতে আকাশে মেঘ জমল। বজ্রের শব্দ হল। গ্রামের মানুষ দৌড়ে বাইরে এল। তারপর বৃষ্টি। অনেক দিন পর মাটি বৃষ্টি পেল। সবাই আনন্দে নাচতে লাগল। কয়েক সপ্তাহের মধ্যেই হরিপদের মাঠে সোনালি ফসল দুলতে লাগল। যেখানে সবাই হাল ছেড়ে দিয়েছিল, সেখানেই হরিপদের জমি সবচেয়ে ভালো ফলন দিল। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। গ্রামপ্রধান এসে বললেন, হরিপদ, তুই আমাদের আশা দেখালিস। হরিপদ মাথা নিচু করে বলল, আমি কিছু করিনি, বিশ্বাসটাই কাজ করেছে। ফসল বিক্রি করে হরিপদ খুব বেশি টাকা পেল না, কিন্তু যা পেল তাতে সে গ্রামের গরিব কৃষকদের বীজ কিনে দিল। একসাথে বাঁচলে তবেই গ্রাম বাঁচবে, সে বলল। বাবু গর্ব করে বলল, আমার বাবা হিরো। হরিপদ ছেলের মাথায় হাত রেখে বলল, না রে, হিরো হলো এই মাটি আর পরিশ্রম। সূর্যাস্তের সময় হরিপদ তার মাঠের দিকে তাকাল। বাতাসে ধানের গন্ধ। তার মনে শান্তি। সে জানত, যত কষ্টই আসুক, মাটিকে ভালোবাসলে মাটি কখনো বিশ্বাস ভাঙে না।